হ্যালো, আসসালামু আলাইকুম। সো আপনার কাছে ২,০০০ টাকা আছে এবং আপনি ডিসাইড করছেন যে আপনি একটা মেকানিক্যাল কিবোর্ড নেবেন। বাট ২,০০০ টাকার বাজেটে আসলে মেকানিক্যাল কিবোর্ডের অপশনস খুবই কম। সেই কম অপশন থেকে দুইটা কিবোর্ড হচ্ছে এজেসের AK33 এবং বাজিলের K100। দুইটা কিবোর্ডই দারাজে অ্যাভেলেবেল এবং আমি দোনোটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে সবচেয়ে কম দামে এই কিবোর্ডগুলো কিনতে পারবেন। এই দুইটা কিবোর্ডের মধ্যে আপনি কোনটা নেবেন সেটা ডিসাইড করার জন্য আমি ৬টা কি ফ্যাক্টর বলবো যেগুলো আপনার ডিসিশনকে সহজ করতে পারে। সো প্রথম পয়েন্টটা হচ্ছে বাজিলের যে বক্সটা আছে সেখানে কিন্তু বাজিলের কোনো ব্র্যান্ডিং নাই, বাট এজেসের যে বক্সটা আছে সেখানে আপনি এজেসের একটা লোগো দেখতে পাবেন। এখন এই জিনিসটা কেন কি ফ্যাক্টর বলতেছি আমি, বিকজ বাজিলের যে কিবোর্ডটা আছে সেটা কোনো ব্র্যান্ডের কিবোর্ড না। অ্যাকচুয়ালি এই কিবোর্ডটা বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন নামে সেল করতেছে, যেমন লিভেন K550 বা গিগাওয়্যার K550, এছাড়াও ডাজিল K100। এই জিনিসটা বলার রিজন হচ্ছে সাপোজ একটা ব্র্যান্ড যখন একটা প্রোডাক্ট তৈরি করে তারা চেষ্টা করে তাদের কাস্টমারকে বেস্ট ভ্যালিউটা দেওয়ার, বিকজ তাদের মাথায় তাদের রেপুটেশন নিয়ে চিন্তাটা থাকে। বাজিলের কিবোর্ডটাতে আপনি কোনো ব্র্যান্ড ভ্যালিউ পাচ্ছেন না, যেটা আসলে এজাজের AK33-তে পাচ্ছেন। এজাজের এই কিবোর্ডটা তাদের নিজস্ব ব্র্যান্ডের কিবোর্ড এবং এই কিবোর্ডটা আসলে এজাজ ব্র্যান্ডটা আসলে মোটামুটি রেকগনাইজড। অনেক বড় বড় ইউটিউবাররা আসলে এটা নিয়ে ভিডিও করছে, বাট বাজিলের ক্ষেত্রে এই জিনিসটা আপনি পাচ্ছেন না। এরপর যদি বক্স খুলেন তাহলে অ্যাপারেন্ট কিছু ডিফারেন্সেস আপনি দেখতে পাবেন দুইটা কিবোর্ডের মধ্যে। প্রথমত বাজিলে যে কিবোর্ডটা সেটা কমপ্লিটলি প্লাস্টিক বিল্ড, বাট এজাজের যে কিবোর্ডটা আছে সেটাতে অ্যালুমিনিয়ামের প্লেট আছে, যেটা ভিতরে আছে দেখতে পাবেন না। এজাজের যে কিবোর্ডটা আছে সেটা দেখতে অনেক প্রিমিয়াম লাগে দুইটা রিজনে। প্রথমত এটার কেবলটা ডিট্যাচেবল এবং এটা টাইপ সি কেবল দিয়ে কানেক্ট হয়, বাট বাজিলের কিবোর্ডটার যে কেবলটা আছে সেটা পার্মানেন্টলি লাগানো। অ্যান্ড যেভাবে জিনিসটা লাগানো আছে সেই জিনিসটা আসলে আমার পছন্দ হয় নাই, দেখতে খুব চিপ লাগে। সো ওই জিনিসটা বাদে আরও একটা জিনিস হইতেছে এই আপনার বাজিলের কিবোর্ডটা হচ্ছে 10 কিলেস কিবোর্ড, বাট 10 কিলেস কিবোর্ড হিসেবেও এটা একটু বড় মনে হয়েছে আমার কাছে, অতটা কম্প্যাক্ট কিবোর্ড না। বাট এজাজের যে কিবোর্ডটা আছে সেটা হচ্ছে 75% কিবোর্ড, হচ্ছে এটা 10 কিলেস এবং 60%-এর মাঝামাঝি একটা সুইট স্পটে আছে। সো এই জিনিসটার জন্য আসলে কিবোর্ডটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক কম্প্যাক্ট। বাট এখানে নর্মাল যে 75% কিবোর্ডগুলো আছে সেখানে নর্মালি 82 কিজ থাকে, বাট এই কিবোর্ডটাতে অর্থাৎ এজাজের AK33 কিবোর্ডটাতে আপনি 84 কিজ পাচ্ছেন, মানে দুইটা এক্সট্রা কি পাচ্ছেন, যেগুলো আসলে এমনভাবে ঢুকানো হয়েছে। অন্যান্য কিগুলো কিছু কিছু কি ছোটো করা হয়েছে, কিছু কিছু কি বড় করা হয়েছে, যেটার কারণে আপনি দারাজ বা অন্যান্য শপে যে কম দামি কি ক্যাপসগুলো সেল করা হয় আপনি ওই কি ক্যাপসগুলো কিন্তু এখানে ইউজ করতে পারবেন না। তাছাড়াও এই এজেসের AK33 কিবোর্ডটা হট সোয়াপেবল না, মানে হচ্ছে আপনি যদি কোনো সুইচ ইউজ করতে চান, অন্য কোনো সুইচ ইউজ করতে চান, তাহলে আপনার ডিসঅল্ডার করে অন্য সুইচ ব্যবহার করতে হবে। আপনি কিবোর্ডটা ডিসঅল্ডার করা ছাড়া আসলে অন্য কোনো সুইচ ব্যবহার করতে পারবেন না। সো এই জায়গা থেকে আসলে এজেসের AK33 কিবোর্ডটার কাস্টমাইজেবিলিটি কমপ্লিটলি জিরো হয়ে যায়। এই কিবোর্ডে আপনি যে কি ক্যাপসগুলো ইউজ করবেন সেগুলো আসলে স্লাইটলি মোর এক্সপেন্সিভ দেন আপনার নর্মাল যে কি ক্যাপসগুলো থাকে সেগুলো হচ্ছে। সো আমি গেস করে নিচ্ছি যে ২,০০০ টাকা দিয়ে যখন একটা কিবোর্ড কিনছেন আপনি অবভিয়াসলি ওই কিবোর্ডটাতে 2-3,000 বা 4,000 টাকার কি ক্যাপস অবভিয়াসলি ইউজ করবেন না। এছাড়াও একটা কিবোর্ড আপনি নিচ্ছেন ২,০০০ টাকার, সেটাতে সল্ডারিং ডিসল্ডারিংয়ের ঝামেলায় যাওয়ার ইচ্ছা করবে না। সো কাস্টমাইজেবিলিটি কমপ্লিটলি জিরো। বাট বাজিলের ক্ষেত্রে আপনি প্রথমত কি ক্যাপসগুলো নর্মাল কি ক্যাপস আপনি এটাতে ইউজ করতে পারতেছেন। এরপর এই বোর্ডটা খুব সারপ্রাইজিংলি আপনার হট সোয়াপেবল, মানে হচ্ছে আপনি এখানে অটোমোর অন্যান্য সুইচগুলো ইউজ করতে পারবেন। আপনার যদি ব্লু সুইচ ভালো না লাগে তাহলে অটোমোর সাইলেন্ট সুইচগুলো আপনি এখানে ব্যবহার করতে পারতেছেন। এই সুবিধাটা বাজিলে আছে। বাট সুইচের কথা যদি বলি তাহলে বাজিলের ক্ষেত্রে আমি বেশ কিছু রিভিউস দেখছি, কিছুদিন ইউজ করার পরেই কিছু কিছু কি আসলে নন রেসপন্সিভ হয়ে গেছে। সো এই ধরনের আসলে প্রবলেমসগুলো বাজিলের কিবোর্ডটাতে হয়। সো এই প্রবলেমটার সলভ হচ্ছে যেহেতু বোর্ডটা হট সোয়াপেবল, আপনি সুইচগুলো চেঞ্জ করে নিতে পারেন। ইনফ্যাক্ট বক্সেই 2টা সুইচ দেওয়া আছে এক্সট্রা। আপনার যে সুইচগুলোতে প্রবলেম আছে আপনি সুইচগুলো খুলে ওই সুইচগুলো নতুন সুইচগুলো আপনি লাগিয়ে নিতে পারেন, অথবা আপনি দারাজে কিছু সুইচের সেট সেল করা হয়, আপনি সেই সুইচের সেটগুলো কিনতে পারেন এবং যে সুইচগুলোতে প্রবলেম হচ্ছে ওই সুইচগুলো চেঞ্জ করে নিতে পারেন। এখন এই প্রবলেমটা হচ্ছে বেসিক্যালি আপনার যে বাজিল কিবোর্ডটাতে যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো একদমই নন ব্র্যান্ড, কোনো পরিচয় নেই এগুলার। বাট অন দি আদার হ্যান্ড এজাজের AK33-তে আপনার জরোর সুইচ ব্যবহার করা হয়েছে, যেটা নর্মালি ক্লোন, বাট স্টিল এটার একটা পরিচয় আছে, এটার একটা ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ডের কথা আমরা প্রথম পয়েন্টে বলছিলাম। সো এটা
মাচ মোর রিলায়েবল দেন আপনার বাজিলের যেই ব্লু সুইচগুলো আছে সেগুলোর থেকে। সো আপনি এখানে আসলে এই ধরনের প্রবলেম ফেস করবেন না। আমি অনেক লং টার্ম যারা এটা ইউজ করছে তাদের রিভিউ দেখছি যে আসলে AK33 কিবোর্ডটাতে বাজিলের যে প্রবলেমগুলো হয় ওই ধরনের প্রবলেম কিন্তু এটাতে হয় না, মানে সুইচে কোনো প্রবলেম তারা ফেস করার নেই যারা লং টার্ম ইউজ করছে। সুইচের নিচে যদি আমরা যাই, মানে RGB বা ব্যাকলিটের কথা যদি আমরা বলি, AK33 যে ভার্সনটা দারাজে পাওয়া যাচ্ছে সেই ভার্সনটাতে আসলে ব্যাকলিট নাই। বাট আপনার বাজিলের যে কিবোর্ডটা আছে সেটাতে আপনারা 7 কালার মাল্টি কালার ব্যাকলিট অপশন পাচ্ছেন। RGB না, বাট মাল্টি কালার ব্যাকলিট অপশন পাচ্ছেন, সাথে অ্যানিমেশনও পাচ্ছেন। যদিও অ্যানিমেশনগুলো আমার পার্সোনালি পছন্দ না, অনেকটা বিয়ে বাড়ির লাইটিংয়ের মতো লাগে, বাট স্টিল ব্যাকলিট পাচ্ছেন, সাথে ব্রিদিং মোড পাচ্ছেন, যেটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর আরও একটা বড় ফ্যাক্টর হচ্ছে বাজিলের যে কিবোর্ডটা আছে সেটা অ্যাকচুয়ালি প্রাইসে এজাজের AK33 কিবোর্ডটা আছে 300 টাকা কম। মানে হচ্ছে আপনার AK33 কিবোর্ডটা 2300 টাকা দিয়ে সেল করা হচ্ছে দারাজে, বাট আপনি ভাউচার এবং ক্যাশব্যাক সহ এটা 2100 টাকার মধ্যে নিতে পারেন বা 2050 টাকার মধ্যে নিতে পারেন। বাজিলের কিবোর্ডটা আমি যখন নিয়েছিলাম তখন আসলে 1500 টাকা ছিল। 1500 টাকা যদি এই বাজিলের কিবোর্ডটা পাওয়া যেত তাহলে এই কম্প্যারিজনটাই আমি করতাম না। বাট এখন বর্তমানে এই কিবোর্ডটার প্রাইস বাড়ায় দেওয়া হয়েছে 2000 টাকাতে। সো আপনি এই কিবোর্ডটা হয়তো 1700, 1750 বা 1800 টাকার মধ্যে পাবেন ভাউচার এবং ক্যাশব্যাক সহ। এই 6টা কি ফ্যাক্টর আমরা বললাম, দুইটাতেই আসলে কিছু কিছু ভালো দিক আছে, দুইটাতেই আবার কিছু কিছু খারাপ দিক আছে। সো সব কিছু মিলিয়ে যদি আমাকে আস্ক করা হয় আমি কোন কিবোর্ডটা নিব, আমি আসলে বাজিলের K100টাই চুজ করব, যেটা আমি অলরেডি করছি। আমি এই কিবোর্ডটা নিছি, যেটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আই হোপ এই কম্প্যারিজনটা থেকে আপনাদের ডিসিশন নেওয়াটা সহজ হবে। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি হাতে সময় থাকে তাহলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করতে পারেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন অন্যান্য ভিডিওগুলোর জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।